নমস্কার বন্ধুরা, দীপ্তিয়া কুকিং চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে কাড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই বর্ষা বৃষ্টির দিনে আমাদের এবং বাচ্চাদের প্রায় সর্দি হয়ে থাকে। এই সর্দি ঠিক করতে এই কাড়া রেসিপি খুবই উপকারী। অর্থাৎ এই কাড়া রেসিপিটি বাচ্চা থেকে শুরু করে বড় সবাইকারই সর্দি, কাশি, মাথার যন্ত্রণা ঠিক হতে সাহায্য করে। এই রেসিপিটা ঘরে সহজেই বানিয়ে খাওয়া যায়। অর্থাৎ এইভাবে খেলে আমাদের সর্দি, কাশি, মাথার যন্ত্রণাগুলোও ঠিক হয়ে যায়। এই কাড়া রেসিপিটি বানাতে লাগছে একটা তেজপাতা, এক টুকরো আদা, 8টা তুলসী পাতা বড় বড় সাইজের নিয়েছি, একটা এলাচ, 4টে লবঙ্গ, 3টে গোলমরিচ আমি নিয়েছি। এগুলো আমি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর আমি 1 গ্লাস জল নিয়েছি। 1 গ্লাস জলটা আমি ফুটিয়ে ফুটিয়ে হাফ গ্লাস করব। জলটা এবার ফুটে উঠেছে। আদাটা আমি এইভাবে থেঁতো করে নিয়েছি। একদম মিহি করে থেঁতো করলে হবে না, এরকম কচা কচাভাবে থেঁতো করে নিতে হবে। এভাবে আমি থেঁতো করে নিয়েছি। আদা থেঁতোটা আমি গরম জলেতে দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে নেব। দেখতে পাচ্ছেন, একবার আমি নেড়ে দিলাম। এবার আমি তেজপাতাটা ছিঁড়ে 2 টুকরো করে দিয়ে দেব। তেজপাতা দেওয়ার পর আমি গোলমরিচ, লবঙ্গ, এলাচ এগুলো আমি দিয়ে দেব। তুলসী পাতাও দিয়ে দেব। সব কিছু দিয়ে আমি আর একবার নেড়ে চেড়ে নেব। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, জোর দিলে হবে না। জোর দিলে তাড়াতাড়ি জলটা ফুটে মরে যাবে। লোতে রেখে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইভাবে দেখতে পাচ্ছেন ফুটছে। এইভাবে আমি স্লোতে রেখে ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি চাপা দিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে ফুটিয়ে 1 কাপে পরিণত করব। এবার আমি ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন ফুটে ফুটে অনেক জলটা মরে গেছে। একবার আমি ঘেঁটে দেব ভালো করে। কালারটাও কত চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় আমি সামান্য চায়ের পাতা দেব, দিয়ে আমি ভালো করে ঘেঁটে দিলাম। এবার সামান্য পরিমাণ নুন দেব। নুন দিয়ে আবারও আমি ভালো করে ঘেঁটে দেব। আর 1 চামচ চিনি দিয়ে আমি ভালো করে ঘেঁটে নেব। দেখতে পেলেন, চিনি দিয়ে আমি ভালো করে ঘেঁটে নেব। কাড়াটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। কাড়াটা আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে পুরো আমার কাড়াটা 1 কাপই হয়েছে। দেখুন পুরো 1 কাপই হয়েছে। কালারও কত সুন্দর হয়েছে। এবার আমি এই কাড়া চাতে ডাবর হানি মধু 1 চামচ মিশিয়ে নেব। এই 1 কাপ চাতে আমি 1 চামচই দেবো, কারণ বাচ্চারা খাবে একটু, আমি সেই জন্য বেশি মধু দিয়েছি। মিষ্টি মিষ্টি হলে ওরা সহজেই খেতে চাইবে। বড়রা একটু ঝাল হলে খেয়ে নেবে, কিন্তু বাচ্চারা একটু ঝাল হলে খেতে চাইবে না। তাই আমি মধুটা আমি 1 চামচ ভর্তি দিয়েছি। দিয়ে আমি ভালো করে গুলে নিলাম। এবার আমার কাড়া চাটা পুরো পারফেক্টভাবে বানানো হয়ে গেছে। দেখতে পেলেন কত সহজেই ঘরে আমি কাড়া চা বানিয়ে ফেললাম। এইভাবে কাড়া চা বানিয়ে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে। 2 বছরের নিচে বাচ্চাদের 2 চামচের বেশি দেবেন না, আর দিনে 2 থেকে 3 বারই দেবেন। আর 2 থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদের এই কাপের হাফ কাপ দেওয়া চলে। নমস্কার বন্ধুরা, এইভাবে আপনারা ঘরে কাড়া চা বানিয়ে খাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। ধন্যবাদ।